ইনকো কর্ডলেস ভ্যাকুয়াম ক্লিনার। এটা হচ্ছে 11.1 ভোল্টের একটি ভ্যাকুয়াম ক্লিনার। এটার সাথে আপনারা পাবেন দুইটা এক্সস্ট পাইপ, একটা হচ্ছে চার্জার, একটা হচ্ছে ব্রাশ এক্সস্ট পাইপ, একটা নর্মাল এক্সস্ট পাইপ। যদি মেশিনটা খুলে দেখাই আপনাদের, এটার ভ্যাকুয়াম পাওয়ারটা অনেক পাওয়ারফুল। আর ভিতরে এক্সারসাইজ গুলো আমি দেখা দিচ্ছি আপনাদের। আপনার এটা হচ্ছে নর্মাল এক্সস্ট পাইপ, আর এটা হচ্ছে ব্রাশ এক্সস্ট পাইপ। যাদের গাড়ির ভিতরে অনেক ময়লা থাকে আপনি পরিষ্কারও করতে পারবেন, একবারে একবারে টেনেও নিয়ে আসবেন। আর এইটার আমি পাওয়ার যদি আপনাদের দেখাই, বেশ পাওয়ারফুল, ইনকো ব্র্যান্ডের, প্রায় 11 ভোল্টের। আর এটা হচ্ছে পাওয়ারফুল, অনেক পাওয়ারফুল একটা মেশিন। আর এটা পরিষ্কার করাটা অনেক ইজি, আমি দেখাই দিই আপনাদের। এটা হচ্ছে ফিল্টার, আর এই ভিতরে সব ময়লা জমবে। আর ফিল্টারটা আপনার বারবার চেঞ্জ করা লাগবে না, আপনি শুধু এই উপরের কভারটা খুলে ফেললে আপনার ফিল্টারটা পরিষ্কার থাকবে, উপরে কভারটা পরিষ্কার করে ফেলবেন, বারবার ইউজ করতে পারবেন। আর এটার প্রাইস হচ্ছে মাত্র 4,000 টাকা। যারা আমাদের সাথে নিচে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা সরাসরি আমাদের স্টোর ভিজিট করবেন, আমাদের ঠিকানা হচ্ছে জামান মিল অ্যান্ড ডিজেল মেশিনারিজ, শেখপাড়া মেইন রোড, সঙ্গীতা সিনেমা হলের পাশে।